नमस्कार। पश्चिम बंगे एक सरकारी उच्च माध्यमिक विद्यालय सम्पूर्ण स्थायी पदे शिक्षक शिक्षिका और क्लार्क नियोग हबे। शून्य पदे संख्या शिक्षागत योग्यता कि लागबे बयस सीमा वेतन कत पाबेन प्रार्थी निर्वाचन किभाबे हबे आवेदन फी एवं किभाबे आवेदन करबेन ता विस्तारितभावे आलोचना करब। जे विद्यालय नियोग हबे सेटी हलो राहुतरा सेंट थॉमस उच्च विद्यालय HS। एटी वेस्ट बेंगल बोर्ड अफ सेकेंडारी एडुकेशन एवं वेस्ट बेंगल काउंसिल अफ हायर सेकेंडारी एडुकेशन द्वारा अनुमोदित बांगला माध्यम उच्च माध्यमिक विद्यालय। SSC द्वारा नियोग हवा शिक्षक शिक्षिका मत ही सम्पूर्ण स्थायी पदे नियोग समान वेतन और अन्य सुजोग सुविधा पा। राहुतरा सेंट थॉमस हाई स्कूल HS हल सम्पूर्ण रूपे सरकारी स्वीकृत और सहाज्यप्राप्त ख्रिस्टान माइनॉरिटी एवं बांगला माध्यम उच्च माध्यमिक विद्यालय। किंतु सरकार तरफ थे शिक्षक शिक्षिका और शिक्षक शिक्षाकर्मी नियोगे क्षमता विद्यालय मैनेजिंग कमिटी हाथे देवा। विद्यालय के जो विज्ञापन दिए प्रकाशित हो द स्टेट्समैन 2/12/2023 तारीखे प्रथम जो पोस्टे नियोग है से हलो असिस्टेंट टीचर फर नॉर्मल सेक्शन। तेल नॉर्मल सेक्शनर जो सहकारी शिक्षक शिक्षिका नियोग है शून्य पद आज एक पोस्ट टाइप परमानेंट वैकेंसी अर्थात सम्पूर्ण स्थायी पदे नियोग। सब्जेक्ट हलो फिजिकल एडुकेशन तरह फिजिकल एडुकेशन एक वैकेंसी आज असिस्टेंट टीचर फर नॉर्मल सेक्शन। कैटेगरी नॉन मेंशन विज्ञापन उल्लेखित नहीं तई सकल कैटेगर कैंडिडेट रही आवेदन करते पारबेन। एलिजिबिलिटी एनी सिटीजन अफ इंडिया मे अप्लाई जो भारतीय नागरिक अर्थात मेल और फिमेल उभय आवेदन करते पारबेन। एसेंशियल क्वालिफिकेशन वेस्ट बेंगल स्कूल सर्विस कमिशन नियम अनुजाई क्वालिफिकेशन लागबे अर्थात फिजिकल एडुकेशन नॉर्मल सेक्शन जो क्वालिफिकेशन सेटाई लागबे। एखाने दुटी क्राइटेरिया आछे। प्रथम क्राइटेरियाटी हलो बैचलर्स डिग्री उइथ फिजिकल एडुकेशन एज एन इलेक्टिव सबजेक्ट उइथ 50% मार्क्स और बैचलर्स डिग्री उइथ 45% मार्क्स एंड हैविंग पार्टिसिपेटेड इन नैशनल और स्टेट और इंटर यूनिवर्सिटी स्पोर्ट्स और गेम्स और एथलेटिक्स और बैचलर डिग्री उइथ फिजिकल एडुकेशन एज एन इलेक्टिव सबजेक्ट उइथ 45% मार्क्स एंड पार्टिसिपेशन इन नैशनल और स्टेट और इंटर यूनिवर्सिटी कम्पिटिशन इन स्पोर्ट्स और गेम्स और एथलेटिक्स रिकगनइज्ड बाई एसोसिएशन अफ इंडियन यूनिवर्सिटी और इंडियन अलिम्पिक एसोसिएशन और ग्रेजुएट उइथ फिजिकल एडुकेशन एज एन इलेक्टिव सबजेक्ट उइथ 40% मार्क्स और ग्रेजुएट इन फिजिकल एडुकेशन उइथ 40% मार्क्स और ग्रेजुएट हु पार्टिसिपेटेड स्कूल इंटर कॉलेजिएट इन स्पोर्ट्स और गेम्स और पास्ट NCC-C सर्टिफिकेट इन अकॉर्डेंस उइथ द NCT रिकॉग्नाइज्ड नॉर्म्स एंड प्रोसीड्योर रेगुलेशन 2007 नोटिफाइड ऑन 10/12/2007 और ग्रेजुएट इन फिजिकल एडुकेशन दैट इज BPED कोर्स और इट्स इक्विवेलेंट ऑफ 3 years ड्यूरेशन और ग्रेजुएट हैविंग रिप्रेजेंटेड स्टेट और यूनिवर्सिटी इन स्पोर्ट्स और गेम्स और एथलेटिक्स और ग्रेजुएट हु हैज secured first or second or third position in intercollegiate sports or games or tournaments or possessing NCC-C certificate or passed basic course in adventure sports or graduate with 1 year training program in sports science, sports management, sports coaching, yoga, Olympic education, sports journalism, etc. in accordance with the NCT फॉर्म ऑफ एप्लीकेशन फॉर रिकॉग्निशन द टाइम लिमिट ऑफ सबमिशन ऑफ एप्लीकेशन डिटरमिनेशन ऑफ नॉर्म्स एंड स्टैंडर्ड फॉर रिकॉग्निशन ऑफ टीचर एजुकेशन प्रोग्राम एंड परमिशन टू स्टार्ट न्यू कोर्स और ट्रेनिंग रेगुलेशन 2002 नोटिफाइड ऑन 13/11/2002। तेल क्वालिफिकेशनगुलो आर मध्य जेको एक थे আরেকটি ক্রাইটেরিয়া আছে সেটি হলো ব্যাচেলার অফ ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ BPED অফ অ্যাট লিস্ট
one year duration or its equivalent from any NCTE recognized institution. এই গেল কোয়ালিফিকেশন। পরের যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো ক্লার্ক গ্রুপ সি। মোট শূন্যপদ আছে একটি, এক্ষেত্রেও ভ্যাকেন্সি হচ্ছে, ভ্যাকেন্সি টাইপটা হচ্ছে পারমানেন্ট ভ্যাকেন্সি, অর্থাৎ সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ হবে। ভ্যাকেন্সির ক্যাটেগরি হচ্ছে নট মেনশন, অর্থাৎ সমস্ত ক্যাটেগরির ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন পাস্ট মাধ্যমিক অর ইটস ইকুইভ্যালেন্ট অ্যান্ড প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার। তাহলে মাধ্যমিক পাস বা সমতুল্য পাস হতে হবে, আর কম্পিউটার প্রফিসিয়েন্সি কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটারে একটা 6 মাসেরও মিনিমাম কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। বয়সসীমা হিসেব হবে 1/1/2023 অনুযায়ী, এজ অ্যাজ পার ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস রুলস। তাহলে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিসের রুল অনুযায়ী বয়সসীমা হিসেব হবে, সর্বনিম্ন বয়স হচ্ছে 21 বছর, সর্বোচ্চ বয়স হচ্ছে 40 বছর। আর এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, পিডব্লিউডি ক্যান্ডিডেটরা 8 বছর এবং অন্যান্য সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের উর্ধ্বসীমায় ছাড় পাবেন। পে স্কেল অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে, অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন যে অ্যাসিস্ট্যান্ট টিচার হচ্ছে, সেখানে 5 গ্র্যাজুয়েট স্কেল পাবেন রোপা 2019 অনুযায়ী। ইনিশিয়াল বেসিক হবে 33,400 টাকা, আর ইনিশিয়াল গ্রস স্যালারি হবে 39,912 টাকা। আর ক্লার্কের ক্ষেত্রে রাজ্য সরকার রোপা 2019 অনুযায়ী বেতন পাবেন ক্লার্কের পোস্টের ক্ষেত্রেও। এক্ষেত্রে ইনিশিয়াল বেসিক হবে 22,700 টাকা, আর ইনিশিয়াল গ্রস স্যালারি হবে 27,286 টাকা। আবেদন ফি, কোনো আবেদন ফি লাগবে না। সিলেকশন প্রসিডিওর, অ্যাপ্লিকেশন ভেরিফিকেশনের পর সরাসরি ওয়াকিং ইন্টারভিউ অথবা লিখিত পরীক্ষা, একাডেমিক স্কোর এবং ইন্টারভিউ অর্থাৎ পার্সোনালিটি টেস্টের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। কিভাবে আবেদন করবেন, অফলাইনে আবেদনপত্র পাঠাতে হবে 16/12/2023 তারিখের মধ্যে। কী কী পাঠাবেন, ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা সিভির সাথে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সহ প্রতি স্তরের মার্কশিট ও সার্টিফিকেটের সেলফ অ্যাটেস্টের জেরক্স 2 সেট করে, সালিস শিক্ষায় এটি পদে চাকরির অভিজ্ঞতা থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের জেরক্স, ক্লার্ক পদের জন্য কম্পিউটার সার্টিফিকেট ন্যূনতম 6 মাসের কোর্সের জেরক্স, ভোটার কার্ড এপিক অর্থাৎ ভোটার কার্ড বা আধার কার্ডের সেলফ অ্যাটেস্টের জেরক্স দুটোই লাগবে, সরি এখানে অর হয়ে গেছে, ভোটার কার্ড ও আধার কার্ড তার সেলফ অ্যাটেস্টের জেরক্স লাগবে দুটোরই নাগরিকত্বের প্রমাণের জন্য। আর যদি আপনারা রিজার্ভ হন অর্থাৎ এসসি এসটি ওবিসি যদি সংরক্ষিত প্রার্থী হন, তাদের সেই কাস্ট সার্টিফিকেটের জেরক্স লাগবে, আর 1 কপি পাসপোর্ট রঙিন ছবি সহ আবেদনপত্র, অর্থাৎ একটা আবেদনপত্র লিখবেন হাতে, তার উপরে একটা কালার রঙিন ছবি পাসপোর্ট ছবি স্টেপেল করে দেবেন, দিয়ে সব কিছু খামের মধ্যে পুরে শুধুমাত্র পোস্টটি পাঠানো যাবে। খামের ওপর অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখে দেবেন অ্যাপ্লিকেশন ফর দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার হলে অ্যাসিস্ট্যান্ট টিচার, আর ক্লার্ক হলে ক্লার্ক লিখে দেবেন। যে ঠিকানায় পাঠাবেন সেটি হলো টু দ্য সেক্রেটারি, রাউতারা সেন্ট থমাস হাই স্কুল এইচএস, ভিলেজ অ্যান্ড পোস্ট অফিস রাউতারা, পিএস হাবিবপুর, ডিস্ট্রিক্ট মালদা, পিনকোড 7273238, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে, বিদ্যালয়ের মোবাইল নাম্বার 9775841473 এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এটি দ্য স্টেটসম্যানে প্রকাশিত বিজ্ঞাপন, আপনারা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটির সব ধরনের চাকরির আপডেট, অ্যাপ্লিকেশন ফর্ম প্রসপেক্টাস সিলেবাস প্রভৃতির PDF এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। সব জব নোটিফিকেশনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি না, বেশ কিছু নোটিফিকেশান আমরা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে পোস্ট করে থাকি, তাই সেগুলি পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, এগুলির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লেটেস্ট আপডেট পেয়ে যাবেন, ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন, ধন্যবাদ।